হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি রাসিফ আপনাকে স্বাগত জানাচ্ছি রাসিফ ব্লগের নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি খুব সুন্দর একটি ইউনিক এএনসি ইয়ারবাডস। আর এই ইয়ারবাডসটি হচ্ছে এইচএনবি ব্র্যান্ডের একটি HB02 মডেলের একটি ইয়ারবাডস। সো চলুন বেশি কথা না বাড়িয়ে এই প্রোডাক্টটি আনবক্সিং করা যাক আর দেখা যাক ভিতরে কি আছে। সো লেটস গো। সো এটি খোলার পরে দেখতে পাচ্ছি ভিতরে কি কি আছে। এটার ভিতরে আছে হচ্ছে একটি আইফোন টু পিডি, মানে এটা একটা পিডি কেবল, আইফোন টু টাইপ সি পোর্ট, আইফোন টু টাইপ সি পোর্ট। সো আপনাদের যাদের পিডি চার্জার আছে তারা এটা দিয়ে চার্জ দিতে পারবেন। সেটা চার্জিং কেবল। এন্ড তার ভিতরে আছে কিছু ইয়ার টিপস। এটার ভিতরে দেখতে পাচ্ছেন কিছু ইয়ার টিপস দেখা যাচ্ছে। হ্যাঁ, মিনিমাম 5-6টার মতো ইয়ার টিপস দেওয়া আছে। এন্ড তার সাথে থাকছে একটি ছোট স্টেপ বেল্ট। এটা আপনারা এটার সাথে ব্যবহার করতে পারবেন। সো এরপরে থাকছে হচ্ছে মূলত আকর্ষণীয় সেই প্রোডাক্টটি, আমাদের কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটি। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আর এই প্রোডাক্টটি আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। এটি মূলত একটি সেকেন্ড জেন মডেলের ইয়ারবাডস। আর এই ইয়ারবাডসটি দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়, এবং ওয়েটটা খুবই ভালো আমি দেখতে পাচ্ছি। এটা যখনই আপনি হচ্ছে খুলবেন তখন আপনার হাতে একটা খুব সুন্দর একটা প্রিমিয়াম ফিল হবে। আমার হাতে খুব সুন্দর প্রিমিয়াম ফিল হচ্ছে। এটাতে হচ্ছে খুব সুন্দর, এখানে যখনই খুলবেন তখন একটা ছোট্ট একটা সাউন্ড হয়, মিষ্টি একটা সাউন্ড, এটা খুব ভালো লাগে। আর এটার চার্জিং পোর্টটা হচ্ছে আইফোনের চার্জিং পোর্ট। আর এইটার ভিতরে আপনার থাকছে হচ্ছে 2টা ইয়ারবাডস। এখন সবাই প্রশ্ন করে যে এটার মধ্যে থাকা ইয়ারবাডস গুলো চার্জিং ইস্যুতে অনেকে কথা বলে, চার্জ কিরকম থাকে। এটার মধ্যে যে ইয়ারবাডস গুলো আছে এই ইয়ারবাডস গুলোতে প্রত্যেকটাতে 40 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। সো আপনি এটা দিয়ে কোম্পানি বলছে যে অনায়াসে 4 থেকে 5 ঘন্টা আপনি চার্জিং ব্যাকআপ পাবেন। এবং এটার মধ্যে যে কেসটা আছে এই কেসের মধ্যে 350 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, যা কিনা আপনি এই 4 থেকে 5 ঘন্টা এটা ব্যবহার করার পরেও আপনি যখন এই কেসের মধ্যে এটা রাখবেন তখন অনায়াসে এটা দিয়ে আরো 2 থেকে 3 বার চার্জ দিতে পারবেন। সো চার্জিং ব্যাকআপের কথা তো বললাম, এবার হচ্ছে সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটি সত্যি বলতে এক কথায় অসাধারণ, কারণ আমি লাস্ট 1 মাসের বেশি সময় যাবত এই প্রোডাক্টটি ব্যবহার করছি। সো অনেকে বলবেন যে আমি কিভাবে জানলাম কোয়ালিটিটা কিরকম, সাউন্ড কোয়ালিটি। সো আমি যখন প্রথমত এইটার সাউন্ড কোয়ালিটি চেক করেছি, দেন তারপরে এটার আমি ফ্যান হয়ে গেছি। এখন লাস্ট 1 মাস যাবত আমি প্রোডাক্টটি ব্যবহার করছি। এই প্রোডাক্টটি না, এটা হচ্ছে আমার প্রোডাক্ট, এটা আমি ব্যবহার করতেছি। এটা হচ্ছে এইচএনবির এই প্রোডাক্ট, সেম এইটা আমি এটা ব্যবহার করতেছি। আমার কাছে সাউন্ড কোয়ালিটি বলতে গেলে এটা সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। সাউন্ডের বেস খুব সুন্দর, আপনার হচ্ছে সাউন্ড খুব স্মুথ, এবং সেকেন্ড জেনারেশন হওয়ার কারণে এটার কোয়ালিটিও অনেক ভালো, এবং অটোমেটিক খুব সুন্দরভাবে কানেক্ট হয়ে যায়। আপনি যখন এটা আপনার ফোনের সাথে কানেক্ট থাকবে, দেন আপনি যখন এইটা খুলবেন সাথে সাথে আপনার ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনার এটা উঠাবেন, ব্যবহার করবেন, আবার রেখে দিবেন, জাস্ট এটা বন্ধ করবেন, অটোমেটিকলি আবার এটা চার্জ হওয়া শুরু করবে। দেন আবার আপনার যখন চার্জ শেষ হয়ে যাবে এখানে সিগন্যাল লাইট জ্বলবে, একটা হলুদ কালারের লাইট জ্বলবে। আবার আপনি চার্জ দেওয়ার পরে এটা হচ্ছে অটোমেটিকলি এখানে গ্রিন কালার শো করবে। সো আপনারা এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছেন, এটা 100% শিওর আমি, কারণ হচ্ছে আমি এটা যেহেতু ব্যবহার করেছি আমি 100% বলতে পারি এটা একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট। চার্জিং ব্যাকআপে, সো সাউন্ড ইস্যুতে এর চাইতে বেটার কোয়ালিটি আমি মনে করি এই প্রাইসের মধ্যে হয় না। সো প্রাইসের কথা যখন চলে এসেছে, এটার প্রাইস নিয়ে কথা বলা যাক। এটার প্রাইস খুবই কম এবং রিজনেবল। এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 1299 টাকা। সো আপনারা যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। আর এছাড়াও এই প্রোডাক্টটি আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে impexbd.com। সো আপনারা যারা এই প্রোডাক্টটি কিনতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারেন। এটি বর্তমান সময়ে আমাদের কাছে সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট। যেহেতু আমি প্রোডাক্টটি ব্যবহার করছি, আমি আপনাদেরকে অনায়াসে রিকমেন্ড করতে পারি যদি আপনারা এই প্রাইসের মধ্যে প্রোডাক্ট নিতে চান। সো আজকের মতো এই পর্যন্তই। আর নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।